ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা প্রত্যেকেই ইমো ব্যবহার করেন, অনেকের কাছে হয়তো এই ইমো রিংটোনসটি পছন্দ না, বিরক্তিকর লাগে। তো আজকে দেখাবো আপনার ফোন থেকে কিভাবে আপনি ইমো রিংটোনসটি পরিবর্তন করবেন কোনো রকম অ্যাপ্লিকেশন ডাউনলোড করা ছাড়া। জাস্ট ইমো সেটিংসের মাধ্যমে আপনারা কিভাবে ইমো রিংটোনস পরিবর্তন করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে ইমোতে যেতে হবে। তো ইমোতে যাওয়ার পর আপনারা ইমোতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন একেবারে নিচে তিনটা দাগ আছে কর্নারে বাম পাশে। তো আপনারা এখানে ক্লিক করুন, বাম পাশে ক্লিক করুন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান চলে আসছে। তো তার মধ্যে একটা অপশান আছে সেটিংস। তো আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আবারও কিছু অপশান চলে আসছে। তো আমরা আস্তে আস্তে নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর দেখতে পেলাম এখানে কল সেটিংসের নিচে রিংটোনস। তো আমরা রিংটোনসে ক্লিক করব। এখান থেকে আপনারা আপনাদের পার্সোনাল রিংটোনস, পছন্দ মতো রিংটোনস ইমোতে সেট করতে পারবেন। তো চলুন দেখে নেই। তো রিংটোনসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো রিংটোনস চলে আসছে, অনেকগুলো রিংটোনস। তো তার মধ্যে থেকে আপনারা যেটা আপনাদের চয়েসেবল সেটাকেই সেভ করতে পারেন ইমোতে। তো আপনারা যেটা চয়েসেবল সেটাকেই সেভ করতে পারেন। তো এখানে জাস্ট টাচ করলেই সেটিংস হয়ে যাবে, ইমোতে সেভ হয়ে যাবে রিংটোনসটা। তো আমরা এটাকে সেভ করে নিলাম। তো আমাদের সেভ হয়ে গেল। তো যে কেউ এখন আমাদেরকে কল দিলে তো এই রিংটোনসটাই বাজবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।